হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। এই প্রোডাক্টটা আইলে আপনার পারচেস করতে পারেন Nawabpur.com ওয়েবসাইট থেকে। সেখানে দাম এবং বিস্তারিত ডিটেলস দেওয়া আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে যে মেশিনটা দেখাবো এটা হচ্ছে Tolsen ব্র্যান্ডে একদম নতুন যে কালেকশন। এটা হচ্ছে আপনার হচ্ছে কর্ডলেস ব্যাটারি চালিত হচ্ছে চেইনসো দেখানোর চেষ্টা করবো। বিগত সময় আপনার হচ্ছে গাছ কাটার এই মেশিনটা যেটা ছিল এটা হচ্ছে আপনার অনেকে হচ্ছে ইলেকট্রিক ছিল, যেটা হচ্ছে কারেন্টের ঝামেলা ছিল, আর একটা হচ্ছে তেলের, যেটার মধ্যে তেলের ঝামেলা ছিল। এখন কারেন্টে বা তেলের ঝামেলা নিয়ে আপনার হচ্ছে ব্যাটারির সাহায্যে এটাকে ব্যবহার করতে পারবেন। দুটা ব্যাটারি কিনতে হবে, দুটা ব্যাটারির সাহায্যে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে বিআর হচ্ছে আপনার মোটর, আর দেখতে পাচ্ছেন ব্রাসলেস মোটরে, এটা খুবই পাওয়ারফুল 40 ভোল্ট। হ্যাঁ, 20 ভোল্ট আপনারা এটার মধ্যে পাচ্ছেন। দুইটা ব্যাটারি ইউজ করা যাবে, 20 ভোল্টের হচ্ছে দুইটা ব্যাটারি ব্যবহার করতে পারবেন আপনারা। 20 ভোল্টের 2 অ্যাম্পিয়ার ব্যাটারি ইউজ করতে পারবেন অথবা 4 অ্যাম্পিয়ার ব্যাটারি ইউজ করতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ব্রাসলেস হচ্ছে আর্মিচার ইউজ করা হয়েছে। একদম লেটেস্ট যে আপনার হচ্ছে আর্মিচার বা মোটর বলেন আপনারা, সেটা হচ্ছে এটার মধ্যে ইউজ করা হয়েছে। 2 বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এটা কাজটা হচ্ছে আপনার যে কোনো গাছ ডালপালা কাটার জন্য কিন্তু, এবং কাঠ কাটার জন্য কিন্তু আপনাকে অবশ্যই চেনশো ইউজ করতে হবে। এটা হচ্ছে ব্যাটারি চালিত চেনশো, অনেকে হচ্ছে কর্ডলেস চেনশো নামে পরিচিত। এটার মধ্যে দুইটা স্পিড মোড পাবেন আপনারা। হ্যাঁ, স্পিডটা কন্ট্রোল করতে পারবেন, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর আপনার তেলের অথবা হচ্ছে কারেন্টের কোনো ঝামেলা নেই, সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি। এখন আপনার জঙ্গলের বা বাসার আশেপাশে যে কোনো গাছে কিন্তু আপনার হচ্ছে কারেন্ট ছাড়া এবং তেল ছাড়া কিন্তু খুব অল্প সময় কিন্তু কেটে ফেলতে পারবেন। যারা হচ্ছে চেনশো ইউজ করতেছেন তারা হচ্ছে কর্ডলেস, যারা ব্যাটারি চালিত চেনশো চাচ্ছেন তারা কিন্তু এই টোলসেন ব্র্যান্ডের কর্ডলেস চেনশোটা আমাদের কাছে পারচেস করতে পারেন। 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। সরাসরি শপে এসে নিতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 7টা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। যে কোনো সময় এসে নিয়ে যেতে পারবেন আমাদের শপে সরাসরি এসে। অথবা যারা আসতে পারবেন না তারা হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু 64 জেলায় আমরা কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনারা কিন্তু 64 জেলায় কিন্তু কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ। চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য, ভিডিওটি সামান্যতম উপকারে এসে থেকে অবশ্যই লাইক করতে বলবেন না। অর্ডার করার জন্য আমাদের ওয়েবসাইট অথবা আমাদের স্ক্রিনে থাকে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।